সত্যি কথা বলতে একটা মজার বিষয়, এখানে কাস্টমারের যে কাজ আমরা করছি, প্রসেসর উঠাইয়া, পাওয়ার আইসি উঠাইয়া যে কাজ আমরা করছি, কাস্টমারে কিন্তু বিল চাইছি আমি, কইছে আপনি যা মন চায় তাই দিন। কইছিলাম আপনারা ছিলেন না? সবাই ছিল, যারা ভিডিওতে দেখবে আমরা সেটা সবাই ছিল। কেন? যে কাজটা তোমাদের দেখাবো, উদ্দেশ্যটা ছিল কি আমাদেরকে দেখানো, তোমাদেরকে দেখাবো। বিল সে আমাদের 200 টাকাও দিতে পারে, কারণ আমি বলছি আপনি আমার চা পানি খাওয়া টাকা দিন, কারণ আপনি অলরেডি ডিসপ্লে লাগাইছে, অনেক কাজ করছে, 3000 টাকা 8000 টাকা খরচ করছে। কিন্তু এই কাজটা কতদূর পর্যন্ত যায় শুধু আমি আমার স্টুডেন্টে দেখাবো বিদায় আমি বিলের দিকে তাকাই না। আমি বলছি আপনি যা মন চায় আপনি তাই দিন, ফোনটা আমাদের কাছে দিয়ে যান, ঠিক আছে? কিন্তু খাটাখাটনি অনেক হয়েছে। মাসা জেসেম ভাই, বন্ধুরা কেমন আছেন? ছোট একটা ভিডিও নিয়ে আসলাম বন্ধুরা। এই ভিডিওটা হচ্ছে আমার আগেই খোলা হয়েছে ফোনটা, তো এর মধ্যে কাজটা আমাদের কিছুটা বিরতি নেওয়া লাগছে, কাজটা অনেক ঝামেলা ছিল এবং আপনাদের সাথে শেয়ার করবো। আমাদের কাছে একটা স্যামসাং এর ফোন আছে, যেটা হচ্ছে স্যামসাং মডেল হচ্ছে এটা M127। কত মডেল? M127। তো এই ফোনটা কাস্টমার আমাদের কাছে প্রায় 3000 টাকার মতো খরচ করছে। খরচ করে এটা ডিসপ্লে এভারেজ অনেক কাজে করাইছে। করার পরে কিছুদিন পরেই এই ফোনটায় তার কোনো স্পিকারই টোটালি কাজ করে না, স্পিকারের সাউন্ড অফ হয়ে গেছে। স্টুডেন্টরা এটা ট্রেসিং করে এটা ফল বাই করছে, কি নাকি ফল ফাইন্ডিং করছেন আপনারা। স্পিকার একটার পর একটা চেঞ্জ করবেন, এই বিষয়টা আমাদের স্টুডেন্টের মধ্যে নাই, কারণ তারা জানে সমস্যাটা কোথা থেকে আসতে পারে। বোর্ডে সমস্যা হলে তারা অ্যাকসেন্সে বুঝতে পারবে এবং স্পিকারও সমস্যা হলে তারা অ্যাকসেন্সে বুঝতে পারবে। যখন এই ফোনটা তাদের কাছে আসছে, তারা যখন ট্রেসিং করছে, এই জায়গায় স্পিকারটা খুলে ফেলছিল আমাদের আর এক স্টুডেন্ট, মানে আমাদের একটা ফোন একজন না, সবাই মিলে কাজ করে। তো এই ফোনটা খুলছে আমাদের এক স্টুডেন্ট, খোলার পরে সে ট্রেসিং করে আমাদের একটা লাইনে প্রবলেম পাইছে নাকি, এবং সে প্রবলেম পাইছে যেটা আমাদের এখানে দুইটা আসবে, একটা হচ্ছে আমাদের একটা ভোল্টেজ আসবে আর একটা হচ্ছে আমাদের নয়েজ বা গ্রিড আসবে। আমাদের গ্রিডটা মিসিং ছিল, তো মিসিং থাকার পরে সে যখন এই জায়গায় এসে দেখলো যে জিআর সবগুলো ওকে আছে, কারণ অনেক সময় সিরিজে রেজিস্টার ব্যবহার করা হয়, সরি ক্যাপাসিটর ব্যবহার করা হয়, এই জন্য জিআর পাওয়া যায় না। কিন্তু হট টেস্টিং করে এক সেন্সে বোঝা যায় দুইটা লাইনের দুইটাই ওকে আছে কিনা, নাকি? তো এক সেন্সে যখন এটা চেক করা হয়েছে, এখন আমাদের স্টুডেন্ট তো অনেক কম আছে, সে সময় অনেক স্টুডেন্ট ছিল, অনেকে মিলে এটা কাজ করছে। আমি তাদের হাতে দিয়ে দিই, প্রসেসর রিবলিং করা হোক, যেটাই যাও নাকি, দেয় কিনা? হ্যাঁ, ফোন আসলে কাস্টমার দেই। এখানে প্রসেসরের নিচের থেকে I2S লাইনের দুইটা লাইন আমাদের মিসিং ছিল, এই যে সেই দুইটা লাইন আমরা দেখেন এই যে সাইড থেকে তার টেনে দিছি, এই দুইটা লাইন ডাইরেক্ট সিপিইউর মধ্যে গেছে। Exynos এর সিপিইউ স্যামসাং এর, এই লাইন দুটো আমাদের এখান থেকে I2S লাইনের, আবার বলতেছি, আমাদের চলে গেছে পাওয়ার আইসির নিচে ভিতরের দিকে। পাওয়ার আইসির ভিতরের দিকে যে কানেকশন আছে, এই কানেকশনের ভিতরের থেকে লাইন মিসিং হয়ে গেছে। এই লাইনটা আমাদের তারা ট্রেসিং করে দিছে, লাইনটা টানা হয়েছে। টানা হওয়ার পরে এখন আমরা এটা চেক দেই আমাদের এটা কাজ করে কিনা। দেখুন, এটা কোনো সাউন্ড ছিল না নাকি? জি। তো এখানে ট্রেসিং করার পরে আমরা যখন এই লাইন দুটো টেনে দিছি, হয়তো তারাও পারতো, কিন্তু আমরা রিস্ক নেই না, কারণ ফোনটা অলরেডি 3000 টাকা কাজ করানো হয়েছে আমাদের কাছ থেকে। এই ফোনে আর বেশি অবস্থা ভালো না, এই যে আপনারা যেদিকেও খেয়াল করেন, এমন কোনো জায়গা নেই যে আমরা কাজ করি না, হয়তো এই ভিডিওগুলো আমরা ওই সময় আনতে পারি না কাজ করা। তো এখন আমরা একটু চেক দিই যে আমাদের কাজটা হয়েছে কিনা। চেক দিয়ে আমাদের কাজটা হয়েছে কিনা। এই কাজটা তো সাকসেস তোমাদেরও দেখানো হয় না। আসলে যেই ক্লাসটা আপনি পাচ্ছেন সেই কাজটা রানিংও আপনি দেখতে পাচ্ছেন। এই সব সুযোগের কারণেই মোবাইল সলিউশন বাংলা এত পপুলার। তো আমরা একটু এখানে রেকর্ডিং করলে দেখতে পারবেন ইনশাআল্লাহ যেটা কাজ করতেছে কি করতেছে না। আমরা যে একটু রেকর্ড লিখি, ভয়েস রেকর্ড। আর যদি আপনারা এমনি ওই সিম লাগাই চেক করতে যান, তাহলে কিন্তু আপনার এই পিছনে এটা লাগাইতে হবে, নাহলে এটা কাজ করবে না। যেটা লাগাইতে হবে স্পিকারের জন্য এটা লাগাইতে হবে। হ্যালো 1 2 3 4 হ্যালো মাইক্রোফোন টেস্টিং, এই যে বাফারিং আসতেছে দেখেন, এই যে বাফারিং আসতেছে। হ্যালো 1 2 3 4 হ্যালো মাইক্রোফোন টেস্টিং, হ্যালো 1 2 3 4। তো এখানে যে স্পিকারটা লাগানো, আর একটা পুরোনো মাদারবোর্ডের স্পিকার কিভাবে খুলে লাগাইতে হবে, সে পুরোনো স্পিকার আমরা লাগাইছি, অরিজিনাল স্পিকার, মানে প্রত্যেকটা পদে পদে শেখার জন্য রয়েছে। তো সেটা দিয়ে আমরা লাগাইছি। মানে নগদে কিভাবে আপনি জোগাড় করবেন যদি আপনার কাছে নাও থাকে, আচ্ছা না? সাউন্ডটা গ্যাদার করতেছে কারণ স্পিকারে নাট লাগানো নেই এবং সাউন্ডটা কিন্তু ক্রিস্টাল ক্লিয়ার, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, আশা করি বুঝতে পারছেন। আপনারা যদি এরকম সিচুয়েশন আসে, আপনারা অবশ্যই পাওয়ার এসির জিআর প্যাডটা চেক দিবেন, ইনশাল্লাহ আপনার সমাধান পেয়ে যাবেন। আর যারা এইভাবে ডিপ নলেজ দিতে চান তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।